শত কামড়ের দাগ আছে, আল্লাহ আমাকে বাঁচে রাখিছে। আমি নিজেই কিছু বিষ নামাই জঙ্গলের গাছপাতা দিই। তো যাই হোক, আমি সবচেয়ে ছেড়ে একটা সাপ দেখাবো বাংলাদেশের ভিতরে। ডিসকভারি চ্যানেলে বলে সাপের নাম বলে, ডিসকভারিতে বলে কিন কোকড়া। এই কিন কোকড়া সাপটা খুব বিশাল ভয়ঙ্কর সাপ। এটা আমি লাস্ট পর্যায়ে দেখাবো। এর আগে আমি আমার এলাকার ভিতরে যেগুলো ধরছি, আমি এবার সাপ ধরেছি কালাই খেতলা লাখেলপুর দুপসাসিয়া অথবা আদমদিঘি থানার ভিতরে সাপ ধরেছি ৬২টা। খালি আমার এলাকায় ধরেছি আমি ৬২টা সাপ। আমি ধোয়াইতে পারি না, আমি কিন্তু আমার সাপ কামড়ে আমার হাত নষ্ট, সাপ কামড়ে আমার পাও নষ্ট। আমার বাবাকে অনেকে চেনেন, আমি সাপগুলা দেখাই, এরা সবগুলা আমি সাপু নিয়ে না, আমি সাপ দেখাবো। আমার সাপে শুনতে পার কিসের মিউজিক দেখলেন হলো আলা মাসালা কাঁকড়ি আলা। আর এই যে বাচ্চা দেখলেন আমি লাস্টে বের করলাম দুটার পরে, এটা হলো নাম বলে গোকরা। গোকরার মানে গোকরা অর্থ মানে গোমা। গোমার ভিতরে বহু কোনো জাত আছে, এটার নাম বলে খয়া গোমা বলে। তারপরে এখন একটা সাপ বের করবো, উদয়গিরি সাপ। যে সাপটা ঘাসের উপর থেকে ঘাস মারা যায়, নোনা লাগে মরে যায়। ঘাসের উপর থেকে ডুবে যায়, ঘাস নোনা লাগে মরে যাবে, বিষাক্ত সাপ। এটা আমি ধরেছিলাম কালাই থানার ভিতরে শালবন নামে গ্রাম আছে, শালবন গ্রাম, এই গ্রামে ধরছিলাম। একটু দেখাই, পোলাপান একটা চালি বাজাও, তুমি কি বাবু চালি বাজাও। আমার বাড়ি যাইও বলছি নিচে রাখা একটু কোনা তুলা দেখো। আচ্ছা দেখতে পাবে বাবা।
করছি বাবা, তুমি আগে বলবে না। এখন আমি যে সাপটা দেখাবো এই সাপটা হলো ডিসকভারি কিং কোকড়া সাপ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু দয়া করে কথা বন্ধ রাখেন। আমি সাপটা বের করতেছি, চিল্লাচিল্লি করেন না, তাহলে আমার একটু সমস্যা হবে। কেন সাপ কামড়ে কিন্তু বাবা সাপুরিয়া মরে, সাপ কামড়ে সাপুরিয়া মরে। আমার কোনো জীবনের কোনো মূল্য নাই। বাড়ি থেকে বাড়াইছি, আমার ছেলে মেয়ের মুখ দেখে এমন জিনিস দিয়ে খেলা করতেছি, আমার ছেলে মেয়ের মুখ আমি নাও দেখতে পারি। এটা বাস্তব কথা। আমি এই সাপটা দেখে আমি বন্ধ করবো, আমি ঘুরে যাবো পাঁচরাতে। আমি এখানে এমন কিছু আপনাদের আনন্দ দিতে পারবো, একটু যদি আপনাদের আনন্দ দিচ্ছি। আমি এখানে আসার কথাই না, আমার ছেলেটা কথা দিচ্ছে বিদায় আমি আইসি। 8 বছর আইছিলাম বৈশাখীতে, আমি যাবো মাঝরা ক্যাম্পুর মানে না। এটাই হলো লাস্ট সাপ, একটু দেখে আনন্দ পান। লাগিনি একটু বের হয়ে যায়, কাল লাগিনি কাল সাপ বের হো।